নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ডিমের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মাছের ডিম চচ্চড়ি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছের ডিম চচ্চড়ি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মাছের ডিম। ডিমের সাথে খুবই সামান্য পরিমাণে মাছের তেলও রয়েছে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, ধনেপাতা কুচি, 2টো বেগুন, যেটা আমি ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, 3 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ আমি হালকা করেই ভেজে নেব। পেঁয়াজের পরিমাণটা কম মনে হচ্ছে, যেহেতু মাছের ডিমের রেসিপি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে স্বাদটা খুবই ভালো হবে। এখানে আমি আরেকটা পেঁয়াজ অ্যাড করলাম। দিয়ে দেবো মাছের ডিম। সামান্য পরিমাণে তেলে রয়েছে। পেঁয়াজের সাথে মাছের ডিম বেশ ভালো করে মিক্স করে দেবো। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দু 3 মিনিট মশলা ও পেঁয়াজের সাথে মাছের ডিম নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো বেগুন। বেগুনের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা টমেটো। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আর দিয়ে দেবো 1/2 চামচ রেড চিলি পাউডার। যেহেতু মাছের ডিম একটু ঝাল ঝাল করতেই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। বেগুন ও মাছের ডিম সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে আমি 1-2 বার নাড়াচাড়া করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো 1 চিমটি গরম মশলা পাউডার, ধনেপাতা কুচি, ধনেপাতা ও গরম মশলা পাউডার মাছের ডিমের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বেগুন দিয়ে মাছের ডিম চচ্চড়ি রেডি। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম।
এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।